আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকেই জানি না জেআই পাইপ কোন কোন কোম্পানির হয়ে থাকে। আজকে আপনাদের জানিয়ে দেব জেআই পাইপের কোম্পানির নাম এবং দাম সম্বন্ধে। চলুন জেনে আসি। ইউনিয়ন স্টিল এটা একটি জেআই পাইপের কোম্পানি যা বাংলাদেশে অনেক প্রচলিত, এবং বসুন্ধরা স্টিল, আপনারা বসুন্ধরা নাম তো অনেকেই শুনেছেন, এই কোম্পানিও বানায়। এবং গ্রাম বাংলা স্টিল জেআই পাইপ পেয়ে যাবেন, ও হাতিম স্টিলের পেয়ে যাবেন জেআই পাইপ। চলুন এবার জেনে আসা যাক পাইপের দাম সম্বন্ধে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। জেআই পাইপ হাফ ইঞ্চি 1.2 মিলি সেটা আপনি ক্রয় করতে পারবেন পার ফিট 37 টাকা দরে। আপনি যে কোনো কোম্পানির 1 থেকে 2 টাকা দাম এদিক সেদিক হতে পারে। এবং জিআই পাইপ হাফ ইঞ্চি 2 মিলি সেটা পেয়ে যাবেন 56 টাকা পার ফিটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন এবার জেনে আসি জিআই পাইপের 1 ইঞ্চির দাম, যেটা 1.2 মিলিমিটার মোটা, যেটাকে বলে গেজ। পার ফিট পেয়ে যাবেন 103 টাকা করে স্থানীয় খুচরা বাজারগুলোতে। এবং জিআই পাইপ 1.5 ইঞ্চি 1.2 মিলি, সেটা আপনি পার ফিট ক্রয় করতে পারবেন 80 টাকা দরে। সুপ্রিয় দর্শক, কোম্পানি ভেদে কিছুটা দাম এদিক সেদিক হতে পারে। জিআই পাইপ 1.5 ইঞ্চি 1.2 মিলি, সেটা পার ফিট 95 টাকা দরে বর্তমান খুচরা বাজারগুলোতে। এবং জিআই পাইপ 2 ইঞ্চি 1.2 গেজ সেটা বর্তমান খুচরা বাজারে পেয়ে যাবেন পার ফিট 115 টাকা দরে। সুপ্রিয় দর্শক, জিআই পাইপ 4 ইঞ্চি সেটা 1.2 পেয়ে যাবেন বর্তমান বাজারে পার ফিট 180 টাকা করে। আপনি এই 4টা কোম্পানির যে কোনো একটা কোম্পানির ভিতরে। জিআই পাইপ 3 ইঞ্চি সেটা 1.2 গেজ সেটা পার ফিট পেয়ে যাবেন 215 টাকা দরে। এবং এ পাইপের কিন্তু থ্রেড কাটা থাকবে, দো সাইডেই প্যাচ যেটাকে বলে সেটাই পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হবে নতুন কোনো সময়, নতুন কোনো দিন। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।